সাবস্ক্রাইব করুন টেক বাংলা চ্যানেলকে, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন আমাদের লেটেস্ট ভিডিও নোটিফিকেশন। মহারাষ্ট্রে এবার কোন দল পাবে কটি আসন? নিউজ এক্সের বুথ ফেরত সমীক্ষায় আভাস। মহারাষ্ট্র বিধানসভায় কংগ্রেসকে হারিয়ে ফের ক্ষমতায় আসতে চলেছে বিজেপি। নিউজ এক্সের বুথ ফেরত সমীক্ষায় আভাস। বিপুল আসনে জিতে এবার বিজেপি ক্ষমতা দখল করবে মহারাষ্ট্রে। কংগ্রেস ও এনসিপি জোট করেও এবার ফায়দা তুলতে ব্যর্থ হবে বলে সমীক্ষায় আভাস। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ 200 আসনও ছুঁতে পারে। টিভি9 শিশুরোর বুথ ফেরত সমীক্ষার ফল। টিভি9 শিশুরোর বুথ ফেরত সমীক্ষায় আভাস মিলেছে মহারাষ্ট্র বিধানসভায় বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরছে এনডিএ। বিজেপি শিবসেনা জোট 200 আসন টপকে যেতে পারে এবার, এমনই আভাস মিলেছে নিউজ এক্সের এই সমীক্ষায়। কংগ্রেস ও এনসিপি জোট গড়ে নির্বাচনে নামলেও গতবারের থেকেও কম আসন পাবে তারা। বিজেপি শিবসেনা জোটের আসন সংখ্যা নিউজ এক্সের বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে বিজেপিরই জয় জয়কার হবে। বিজেপি পেতে পারে 144 থেকে 150টি আসন, আর শিবসেনা পেতে পারে 44 থেকে 50টি আসন। বিজেপির এককভাবে গতবারের থেকে আসন বেশি পেতে চলেছে বলে আভাস এই সমীক্ষায়। শিবসেনার আসন কমে যাবে অপেক্ষাকৃত, তবে সম্মিলিতভাবে তাদের ফল এবার আকাশচুম্বী হতে চলেছে। কংগ্রেস এনসিপি জোটের আসন সংখ্যা টিভি9 শিশুরোর বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী কংগ্রেস এনসিপির জোটের ভরাডুবি হবে এই নির্বাচনে। জোট গড়েও এবার ফায়দা তুলতে পারবে না তারা। এই সমীক্ষা অনুযায়ী কংগ্রেস ও এনসিপি জোট পেতে পারে সাকুল্লে 74 থেকে 89টি আসন, কংগ্রেস পেতে পারে 40 থেকে 50টি আসন, শিবসেনা পেতে পারে 34 থেকে 39টি, অন্যান্যরা এবার পেতে পারে 6 থেকে 10টি আসন। গতবারের নির্বাচনের ফল মহারাষ্ট্রের 288 আসন বিশিষ্ট বিধানসভায় 2014 সালের নির্বাচনে বিজেপি পেয়েছিল 122টি আসন, আর শিবসেনা পেয়েছিল 63টি আসন। সেবার জোট হয়নি, পৃথকভাবে লড়াই করেছিল দুই দল। কংগ্রেস ও এনসিপিও পৃথকভাবে লড়াই করেছিল। কংগ্রেস জিতেছিল 42টি আসনে, আর এনসিপি জয় পায় 41টিতে। ভিডিওটি একটি লাইক ও শেয়ার করে দিন, আর এই ধরনের আপডেট প্রত্যেক দিন পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার ভিডিওর নিচে থেকে থাকা এই ধরনের একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আপনি দেখতে পাচ্ছেন, ওইটাই ক্লিক করে সাবস্ক্রাইব করেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।